ভারী বৃষ্টির কারণে ভূমিধস ও বন্যায় ব্রাজিলের সাও পাওলো রাজ্যে ১৯ জনের মৃত্যু হয়েছে। আহত হয়েছে আরও ৯ জন। নিহতদের মধ্যে ৭ শিশু রয়েছে। সাও পাওলো রাজ্যের কর্তৃপক্ষ জানিয়েছে শুক্রবার থেকে টানা বৃষ্টি হচ্ছে দেশটিতে। এখন পর্যন্ত রাজ্যটিতে নিখোঁজ রয়েছে ৪ জন। রাজ্যের ৫০০ মানুষ অস্থায়ী কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। বৃষ্টির কারণে রাজ্যের ১০টি শহর ও ৬৪৫টি মিউনিসিপ্যালিটি সবচেয়ে ক্ষতির মুখে পড়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আরুজা, ফ্রান্সিসকো ও মোরাতোর এলাকা। এসব এলাকায় ২ কোটি ৭০ লাখ মার্কিন ডলার সহায়তার ঘোষণা দিয়েছেন রাজ্যের গভর্নর।